ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না। এটা পুরোপুরি একটা ব্যাখ্যা দিতে গেলে ছোট্ট একটা গল্প আপনাদেরকে বলতে হয়। এক লোক ছিল প্যারালাইসের রোগী। তো তার দুইটা বউ ছিল খুবই সুন্দরী। তো এক বউ খুব গুণবতী ছিল, আরেক বউ গুণের নামে ঠুনকো ছিল। তো গুণবতী বউ বাড়ির আশেপাশে টুকটাক শাকসবজি চাষবাস করে সংসার চালানোর চেষ্টা করত। তো আরেক বউ ছিল